হ্যালো গাইস, আমি সায়ন। আপনারা দেখছেন টেকনিক্যাল সায়ন। আজকে রিপেয়ারিং করবো হলো পিক্সেলের SMPS। এখানে ভোল্টেজ প্রবলেম। প্রথমে আসছে হলো 5 ভোল্ট, আসছে না। দেখাই মিটার দিয়ে চেক করে। এসিটা দিতে হবে প্রথমে। এই যে ফ্যান ঘুরছে, মিটার দিয়ে লিখে নেবো। এই যে 2.6 ভোল্টেজ মিটারে। 5 ভোল্ট দরকার, 5 ভোল্ট আসছে না। তার আগে আপনাদের চেক করতে হবে এই পিসেরটা। এখানে পিসের আছে, এখানে পিসের আছে 201। পিসের যদি 201 পিসের থাকে আপনারা লাগিয়ে দিতে পারেন, আর তার বদলে আপনি অনকেও লাগাতে পারবেন। এবার পিসেরটা খোলা যাক। এই পিসের 201। এবার আপনাদের যদি অনকে রেজিস্ট্যান্স থাকে, এই যে অনকে রেজিস্ট্যান্স, আপনাদের কানেকশান করতে হবে। এই যে দেখুন, এই পাতিটা এই পাতির সাথে মিশেছে। এবার এই পাতিটা আর আপনাদের এই পাতিটা লাগাতে হবে। লাগানোর পরে এবার আপনাদের লাইনটা দিতে হবে। তার আগে এই যে SMPS এর কানেকশানটা দিতে হবে, এই ফ্যানের কানেকশানটা। এবার আপনাদের এসি লাইনটা দিয়ে দিই। এবার এসি দেওয়া হয়ে গেছে। এবার আপনাদের ভোল্টেজটা মাপতে হবে। এবার ভোল্টেজটা মাপতে হবে। দেখুন 4.8। এই যে 5 ভোল্ট এসে গেছে। তার মানে আমাদের SMPSটা পুরো কমপ্লিট, ঠিক হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।